আচ্ছা, এর আগের টিউটোরিয়ালে যেই ইরোরটা ছিল ওইটা দেখাই। ওইটা হচ্ছে এটা যখন ডানে যাচ্ছে আর একটা বুলেট ফায়ার করলাম, হ্যাঁ, ওইটা এইদিকে যখন মুভ করছে তখন বুলেটটা আবার ব্যাক করে আসবে। এই যে গেল, হ্যাঁ, তো তার মানে এটা একটা ইরোর হয়ে আছে, হ্যাঁ। আচ্ছা, এটার কারণ হচ্ছে আমরা যে ইজ রাইট এটা ইউজ করেছিলাম, হ্যাঁ, এটা দিয়ে আসলে হচ্ছে না। হুম, এটার সাথে আরেকটু কাজ করতে হবে। আমরা বুলেটের মধ্যেও ইজ রাইট নামে একটা ফিচার। ইজ রাইট, হ্যাঁ, এটা একটা বুলিয়ান টাইপ করবো, হ্যাঁ, ইন্টিজার না, বুলিয়ান। আচ্ছা, এর শুরুর ভ্যালুটা দিব হচ্ছে ট্রু, মানে ধরে নিচ্ছি যে এটা ডানে যায় শুরুতে, যেহেতু আমাদের শুরুতে ইমেজটা ডান দিক মুভ করা। হুম, আচ্ছা, এখন হচ্ছে যখন আছে, এখন এইখানে আসি। এই যে এখানে ট্রু করে দিচ্ছিলাম, হ্যাঁ, এখানে ট্রু করবো হচ্ছে ওই উম, এই যে এইখানে, হুম, হ্যাঁ, এইখানে ট্রু করবো হচ্ছে বুলেটের মুখটা কোন দিকে হবে, হ্যাঁ, সেটা কারের মুখ যদি হয় ডান দিকে, এটা কারের এই ইজ রাইটটা হচ্ছে গাড়ির, হ্যাঁ, গাড়ি যদি ডান দিকে হয় বুলেটটাও ডান দিকে হবে। সেই ক্ষেত্রে এই বুলেটটা যখন এখানে ক্রিয়েট হয়েছে, হুম, এখানে আর একটা জিনিস দিব, সেটা হচ্ছে বুলেটের এই দিকটা ইজ, এটা পাস করব, হ্যাঁ, এটা হচ্ছে এই গাড়ির, মানে কার যদি রাইট হয় এই রাইটটা পাস হবে হচ্ছে বুলেটের কনস্ট্রাক্টরে এখানে। এটা হচ্ছে বুলেটের দিক আর কি, হ্যাঁ। সেটাকে আমরা ইজ রাইট না দিয়ে ডিরেকশন দিই, হ্যাঁ, ডিরেকশন, তাহলে জিনিসটা আরো সুন্দর হবে। হুম, এটা ডিরেকশন দিলাম। এখন এই ডিরেকশনটা টাইপ হচ্ছে বুলিয়ান। এখন ওর কাছে এই ডিরেকশনটাকে আমরা ইউজ করবো, এই ডিরেকশনটাকে আমরা ইউজ করবো হচ্ছে যে এইখানে, এখানে আমরা হচ্ছে বি ডট ডিরেকশন, ডিরেকশন যদি রাইট হয় তাহলে রাইট দিকে যাবে, আর লেফট হইলে লেফট দিকে যাবে, মানে আগের মতো উল্টাবে না। আচ্ছা, আমরা রান দিয়ে দেখি ঠিক আছে কিনা। আচ্ছা, আমি ফলস করতে ভুলে গেছি, ফলস করে নিতে হবে। এটা কোথায়, কারের মধ্যে, হ্যাঁ, এইখানে ছিল হচ্ছে উম, এখানে একটা ছিল ট্রু, আর একটা ফলস হবে না, ফলস করতে হবে হচ্ছে উম, উম, সেটা পাস করবো, এটা পাস করলে ও আচ্ছা, এখানে আমি সবসময় ট্রু দিয়েছি, এটা ট্রু হবে না, হ্যাঁ, সরি, এটা হবে হচ্ছে এই ডিরেকশন হচ্ছে ইজ রাইট, এটা ইজ রাইট দিলাম, হ্যাঁ, এটা মানে আর যেটা পাস করলো ওইটা, ওইটা এখানে দিয়ে এটা অ্যাসাইন করতে হবে, এখন কাজ করবে। এখন আর ইরন নেই। থ্যাংক ইউ।